আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে FZS ভার্সন 1। তো এই বাইকটার সাউন্ড প্রবলেম। তো এই তো বাইকটার সাউন্ড শোনেন। তো এই তো বাইকটার সাউন্ড শুনলেন। এখন আমরা বিস্তারিত খুলে নিচ্ছি। আর গাড়ি একদম ভাঙাচোরা। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়ির অনেক অংশই নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে হেডের নাটও কিন্তু ভেঙে ভাঙা, আর কিছু নাট আছে কিছু নাই। তো যাই হোক, এখন আমরা বাইকটা খুলে নিব, আপনারা দেখতে থাকুন। তো বাইকটার অনেক অংশ অনেক দুর্বল। তো বাইকটা আমরা খুলে নিছি। এখানে দেখেন গাড়িতে কিন্তু কোনো মোবিল নাই। কোনো মোবিল না থাকার কারণে এখানে গাড়ির হচ্ছে ক্যাম এবং লকারগুলো আটকা যায়। আর ক্যামের যে বিয়ারিং থেকে কিরকির আওয়াজ করে। তো যাই হোক, এগুলো আমরা খুলতেছি। আপনারা দেখেন, মানুষ এতটাই মোবিল ছাড়া গাড়ি চালায় যেটা বলার মতো নয়। এখানে এক লকারের একটা নাট আছে, আরেকটা নাট তো নাই। তো এই তো দেখেন, পিস্টনটাও এখানে গসতিছে। তো এই তো দেখলেন, এখানে পিস্টনটা কিন্তু গসতিছে। আর এখানে যে বিষয়, আমরা সিলিন্ডারটা ওঠানোর পরে যেটা দেখলাম, তো এই তো দেখেন এখানে এত পরিমাণ আঠা দিছে, যেখানে মোবিলটা পাস হবে সেই লাইনটাই জ্যাম। তাহলে যে টেকনিশিয়ানটা কাজ করছে সে গাড়ির দেখেন ইঞ্জিনটা বেশি দিন হলে করেনি। এই দেখেন কানেক্টিং রড দেখেই বুঝতে পারতেছেন এটার কি অবস্থা। আর এই গাড়িটা নাকি লিটারে 15 কিলো যায়। এখানে একদম গাড়ি বিক্রি করবে দেখে হয়তো বা 100 সাইজ পিস্টন লাগাইছে। যাই হোক, ক্যামেরাতে হয়তো বোঝানো যাচ্ছে না। তো আমরা কি করব, এই যে দেখেন লকারগুলোর অবস্থা দেখেন। আর এই যে লকার থেকে আওয়াজ করতেছে দেখেন। তো এই তো আপনারা সাউন্ড শুনলেন। দেখেন এখানে লকার চলে গেছে, এখানে ক্যাম চলে গেছে। তো এগুলো কিন্তু আমরা চেঞ্জ করাই দিব। আর যে বিষয়গুলো আছে ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কারণ এই গাড়িগুলো, যার গাড়িটা ছিল সেই গাড়িটা কিছুদিন হলে কাজ করতে, কিন্তু কাজটা তেমন ভালো হয় নাই। এই যে দেখেন এখানে গাইডের সমস্যা আছে। তো যাই হোক, আমরা এই গাইডের কাজ করাই নিব। লেদ থেকে এগুলো সব কিছু করে দিব। তো এই তো দেখেন আমাদের গাড়ির মালপাতি কেনা শেষ। এখন আমরা পরিষ্কার একটা পাত্র নিয়েছি। এখানে হচ্ছে ক্লাস প্লেটটা ভিজায় রাখবো। কমসে কম আধা ঘন্টা আপনাদের ভিজায় রাখতে হবে। তো এই তো দেখেন নতুন মোবিল আমরা একটা সুন্দর পরিষ্কার পাত্রে ঢালে নিতে হবে। আর এখন যেটা করব সেটা হচ্ছে গাড়ির যে ক্লাস প্লেটটা আছে, ক্লাস প্লেটটা এর ভিতর
আমরা দিয়ে দিব। আর এর জন্য ক্যাম, লকার পিন, টার্মিন চেন, ক্লাস প্লেট, ক্লাস সেন্টার এগুলো অরিজিনাল। তারপর আটা গ্যাসকিট, এটা তো কমন, সঙ্গে মোবিল পাম্পও নিয়ে নিয়েছি, কারণ যেহেতু গাড়িটা মোবিল মিসিং করছিল, ওটা অনেক ক্ষয় হয়ে গেছে, যেহেতু ক্যাম লকার ক্ষয় হয়ে গেছে, এই জন্য কী করছি আমরা নতুন মোবিল পাম্পও নিয়েছি। এদের সাউন্ড কোয়ালিটি ভালো থাকবে এবং সারা ইঞ্জিনে মোবিল সাপ্লাই ভালো থাকবে। আর সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা একদম 100 জেনুইন পার্টস কিনে আমরা গাড়িটা সেট আপ দিই। আমরা লোকাল মাল কখনোই পছন্দ করি না, কারণ গাড়িওয়ালা দেখা যাচ্ছে মোটের ওপর হয়তো 2-3 হাজার টাকা কমের জন্য লোকাল মাল যারা লাগায়, এতে কিন্তু পরে যে গাড়ির সাউন্ড এগুলো নষ্ট হয়। তো যাই হোক, দেখতে থাকুন।
তো এই তো অনেক প্রতীক্ষার পরে এবার ফলাফলের সময়। এই যে সাউন্ড দেখেন, গাড়ির সাউন্ড কি অবস্থা, আর আমরা কতটুকু ওকে করতে পারছি। আর এখানে জাজটা হচ্ছে কাস্টমাররা নিজেই, কারণ আপনারাই লাইক, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন গাড়িটার সাউন্ড কীরকম হয়েছে। ধন্যবাদ।